শোনো কাজল চোখের মেয়ে, আমার দিবস কাটে বিবশ হয়ে তোমার চোখে চেয়ে। দহনের দিনে কিছু মেঘ কিনে যদি ভাসে মধ্য দুপুর, তবু মেয়ে জানে তার চোখ মানে কারো বুক পদ্মপুকুর। এই যে মেয়ে কাজল চোখ, তোমার বুকে আমায় চেয়ে তীব্র দাবির মিছিল হোক। তাকাস কেন, আকাশ কেন, বুকের ভেতর আকাশ। কাজল চোখের মেয়ে, তুই তাকালে থমকে থাকে আমার বুকের বাপাস। তোমার চোখে চেয়েছি বলে এমন ডুবলো আমার চোখ, অমন অথই জলে রোজ আমার ডুব সাঁতারটা হোক। শোনো কাজল চোখের মেয়ে, আমি তোমার হব ঠিক। তুমি ভীষণ অকুল পাথার, আমি একরোখা নাবিক। শোনো জল ছল ছল কাজল চোখের কন্যা সর্বনাশী, আমি তোমায় ভালোবাসি। শুনলেন কবি সাদাত হোসাইনের কবিতা শোনো কাজল চোখের মেয়ে। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা কবি শক্তি চট্টোপাধ্যায়ের একটি কবিতা, এখন আমার কোনো অভিমান নেই। ভিতরে তো কত জল, তবু অভিমান। মাটির কলস কেন অভিমান করে? গা ভরা জলের ফোঁটা নামে এঁকে বেঁকে, নিচে যেন নদী পাবে, প্রিয় মুখ পাবে। বুকের দিঘিটি নোনা জলেই ভাসাবে আজ। কেন? সুযোগ মিলেছে? সব নয়, কিছু গাছ বড় অভিমানী। চুম্বনে ওঠাও ছাল রক্ত ঝরে যাবে। রক্ত মানে আঠা রস তীব্র অভিমান। কুঠারের হিংস্র হতে হবে না তোমাকে। আনমনা ছোঁয়া পেলে লজ্জাবতী লতা। বৃষ্টির ভেতরে কিছু অভিমান আছে, জলে পড়ে ঠোঁট ফোলায় করে লুকোচুরি। খেতেও খামারে পড়ে সোদা গন্ধ তোলে। কেন তার অভিমান? পতনে পীড়নে এখন আমার কোনো অভিমান নেই। অভিমান আগে ছিল অতল জলের, অভিমান আগে ছিল, আজ জলও নেই। শুনলেন যেতে পারি কিন্তু কেন যাব কাব্যগ্রন্থ থেকে শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা এখন আমার কোনো অভিমান নেই। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।